inside my own world of make-believe. Kids screaming in the cradles, profanities. I see the world through ice covered in ink and bleach. Cross out the ones who heard my cries and watched me weep. I love everything. Fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright. Hush. Take my eyes open to force reality. Why can't you just let me eat my weight in glee? Hello, assalamu alaikum. Welcome back to my channel Hridoy A Vlogs and wish a very happy new year. আজকে আমার ফার্স্ট ব্লগ অফ 2019। আজকে আসছি আমি জাহাঙ্গীরনগরে। আর জাহাঙ্গীরনগরে যেটা দেখতে আসছি যে শীতে আমাদের দেশে যে বিদেশের অতিথি পাখিগুলো আসে সেই পাখিগুলোকে দেখার জন্য, বাট আনফর্চুনেটলি দুঃখের ব্যাপার যেটা হইতেছে যে সিন কিছুটা এরকম যে পাখিগুলোকে দেখতেই পাচ্ছি না। পাখিগুলো নাকি খুব কম আসে, সচরাচর আসে, এসে আবার হঠাৎ করে উড়ে যায়, বাট এখানেই থাকে পাখিগুলো। তো সেটাই দেখার জন্য আসছি, সেটাই একটু ক্যাপচার করে আপনাদের দেখাবো। বসে আছি আর সিন কিছুটা এরকম, সাথে থাকুন। যে এখন পর্যন্ত আমি পাখির দেখা পাইনি, অনেকক্ষণ যাবত পাখির জন্য ওয়েট করতেছি, বাট এক দুইটা পাখি আসতেছে। ওই ঝাঁকে যে পাখির যে একটা ব্যাপার আছে, সে পাখিটা এখানে আসতেছে না আর দেখতেও পারতেছে না। তো যাই হোক, হয়তো বা দেখবো। আর এখানকে ওই পাখিগুলো দেখার নাকি একটা ভাগ্যের ব্যাপারে এখানকার লোকজন বলে। তো যাই হোক, পাখিগুলো সাধারণত আসে সাইবেরিয়া, মঙ্গোলিয়া, নেপাল, ভারত থেকে এই শীতের সময়। আর আসার সময় তো যাচ্ছে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে। আর তারা এখানে থাকে মার্চ পর্যন্ত। মার্চের পরে তারা যে যার বাড়ি ঘরে চলে যায়, মানে তার দেশে চলে যায়। বাট কষ্টের ব্যাপার হচ্ছে এখন পর্যন্ত আমি পাখিদের দেখতে পেলাম না। কয়েকটা পাখি বা ঝাঁকে যে পাখিগুলো, সে পাখিগুলো দেখতে পেলাম না। আর সিন কিছুটা এরকম। সিন কিছুটা এরকম যে আমরা পাখির দেখা পেয়েছি, অনেকগুলো পাখি আছে। তো এখন সেই পাখিগুলোকে আপনাদের দেখাবো। সো ঢাকার রাস্তাটা যদি এরকম হইতো তাহলে মনে করে ঢাকাবাসীর কোনো কষ্টের কোনো জায়গায় থাকতো না, আর আনন্দের কোনো সীমা থাকতো না। যদি ঢাকার রাস্তাগুলো এরকম থাকতো, নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড ফ্রেশ, একদম যানজট মুক্ত একদম। বাট আনফর্চুনেটলি দুঃখের বিষয় হইতেছে আমাদের রাস্তাঘাট ঢাকা শহরে এরকম না, বিশেষ করে পুরান ঢাকার রাস্তাগুলো। বাট হ্যাঁ, আগের থেকে অনেক উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। আগে যতটা
একটু হিজিবিজি ছিল, আগের চেয়ে অনেক অনেক ডেভেলপ হয়েছে, অনেক ভালো হয়েছে। আর আশা করি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও ভালো হবে ইনশাল্লাহ, এটাই দোয়া করি। যদিও এরকম হবে না, এরকম আশা করি হবে না, বাট হলে হতেও পারে। পুরন ঢাকা, জাস্ট এটাই। তো আলহামদুলিল্লাহ নামাজ পড়লাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এক মসজিদে, এরপর দুপুরে লাঞ্চ করলাম বটতলায় বরাবরের মতোই। আর এখন শহীদ মিনারের কাছে যাচ্ছি, তো এরপরে চলে যাব। তো আজকে দিনটা ভালোভাবেই কাটালাম। সকালে আসলাম, আসার পরে পাখিদের আনাগোনা দেখলাম কিছু সংখ্যক, ভালো লাগলো সময়টা। আর যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আর কথা হচ্ছে যে আজকে আমার ফার্স্ট ভিডিও ছিল, ফার্স্ট ব্লগ 2019। আর একটা কিছু কথা হইতেছে যে আমার প্ল্যান কি এবছরের, অনেকেই জিজ্ঞেস করছে। আমার ব্লগিং প্ল্যান তেমন কিছু না, তবে হ্যাঁ, আমি কিছু আমার নিজের সিক্রেট প্রজেক্ট আছে, সেগুলো কাজ শুরু করব আস্তে আস্তে। আমার এই মোটামুটি ব্লগিং প্ল্যান। আর দোয়া করবেন যাতে, জানি না 2019 কেমন কাটে, দোয়া করবেন যেন আমার ভালো কাটে। আর আমিও দোয়া করবো আপনাদের সবার শুভকামনা যেন 2019টা খুব ভালোভাবে কাটান, শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন বরাবরের মতো। আর চেষ্টা করব নিয়মিত ব্লগিং করার। জানি না প্রতিনিয়ত আর কি ভিডিও আপলোড করতে পারবো কি না, কজ ইদানিং আমি খুব বিজি থাকি, সচরাচর ভিডিও আপলোড করা তেমন একটা হয় না। হ্যাঁ, তো আজকে আসছি যে আর কি 2019 ফার্স্ট ব্লগ, সেটা আপনাদের দেওয়ার জন্য। তো চেষ্টা করছি একটু ভালোভাবে ক্যাপচার করার জাহাঙ্গীরনগরটাকে, স্পেশালি গেস্ট বার্ড মানে অতিথি পাখি, যেটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করলাম সকাল থেকেই, যে পাচ্ছি না, ওরা আসে তো আসে না। তো যাই হোক, অ্যাটলিস্ট আলহামদুলিল্লাহ দেখতে পাইছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।